নমস্কার সবাইকে, পৌলমিস ক্রিয়েশনে সবাইকে স্বাগত জানাই। তো চলো বেশি কথা না বলে আজ আমি তোমাদেরকে দেখাবো আমি পাঁচন কিভাবে বানাই। আসলে এখনকার বাচ্চাদের ঘন ঘন ঠান্ডা সর্দি কাশি তো লেগেই থাকে, আর আমরাও দেরি না করে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে ছুটে যাই। আর ডাক্তারের কাছে যাওয়া মানেই হাজারটা ওষুধ, এতে বাচ্চাদের পক্ষেও ঠিক ভালো না। তাই যদি ঘরের কোনো টোটকা ব্যবহার এই সর্দি কাশির হাত থেকে রেহাই পাওয়া যায় তাহলে ক্ষতি কী। আমার মেয়ে তো এই পাঁচন বানালেও খেতে চাইতো না, যতই মধু মিছরি ঢালি তাও খেতে চাইতো না, যেহেতু তিতো লাগে। ও তিতো ওষুধ একদমই খায় না, সে এলাপতি ওষুধ হলেও খেতে চায় না। তো এখন একটু বড় হচ্ছে, বুঝতে শিখছে, তাই জন্যে এখন একটু জোর করে হলেও খাইয়ে দিতে পারি। আর এটা চাইলে আপনারা বাসক পাতাকে বেটেও খাওয়াতে পারেন, কিন্তু আমি বেটে সাধারণত খাওয়াই না, আমি পাতাটাকে ভালো করে সেদ্ধ করে নিই ধুয়ে। তো চলো কিভাবে বানাই সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি। বাসক পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে একটা প্রেসার কুকারের মধ্যে লবঙ্গ, তেজপাতা, দারচিনি, আর যেহেতু আমার মেয়েকে খাওয়াবো বলে তাই জন্য একটু মিছরি নিয়ে নিয়েছিলাম, দুলালের তাল মিছরি। তারপরে প্রয়োজন মতো এতে জল ঢেলে নিয়েছিলাম, আর জল ঢালার পর প্রেসার কুকারটা বসিয়ে দিয়েছিলাম। অন্তত 5-6টা সিটি মারতে হবে, তারপরে প্রেসার কুকারটা নামিয়ে নিয়েছিলাম। আর যারা বাসক পাতাটাকে বেটে খাওয়াতে চাও তারা অবশ্যই পাতা বাটার পরে ওই যে রসটা তৈরি করবে ওই রসের মধ্যে যেন একটু লোহা দাগ দিয়ে দাও, তাহলে যে জীবাণুটা থাকে সেই জীবাণুটা মরে যায়। তাই জন্য আমি ওই রিস্কটা নিই না। তো আমি বেসিক্যালি যে কোনো পাতাই ফুটিয়ে খাওয়াটাকেই প্রেফার করি, যেহেতু এটা আমি আমার বাচ্চার জন্য বানাচ্ছি। শুধু বাচ্চার জন্য না, আমার জন্য বানাচ্ছি, তবে যেহেতু আমার মেয়ে খাবে তাই জন্য এটা পাতাটা ফুটিয়েই বানাচ্ছি। আমি যেভাবে পাঁচনটা বানালাম সেটা বড়রা ছোটরা সবাই খেতে পারেন, প্রত্যেকেই খেতে পারেন, এতে তো ক্ষতি তো হবে না, অবশ্যই উপকার পাবেন। একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। যাদের প্রচণ্ড সর্দি লেগে আছে, ওষুধে কোনো কাজ করছে না, তারা অবশ্যই এটা একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই উপকার পাবেন। আমার এই পাঁচনটা তৈরি হয়ে গেছে, আমি এই ফ্লাক্সের মধ্যে ঢেলে নিয়েছি যাতে গরম থাকে অনেকক্ষণ ধরে। তারপর মেয়ে তো এমনিতে খেতে চায় না, তাই মেয়েকে মধু মিশিয়ে খাইয়েছি, নাহলেও একদমই খেত না। তো মধু মিশিয়ে খাওয়ানোর পর ওর নাকি খুব ভালো লেগেছে, তাই জন্য খেয়েছে। তো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। তো টাটা।